फ्रेंड्स चले एक नतून भिडियो नहीं तुम्हारे सामने आज के हमारे गंतव्यस्थल हे ওই এয়ারক্রাফট মিউজিয়াম। তোমরা নামটা শুনেছো, এই রিসেন্টলি খুবই ভাইরাল হয়েছে, সবাই যাচ্ছে, তো আমরা কেন বাদ যাবো, আমরাও চলে এসেছি। এই ম্যাক্সিমাম ভিডিওতে থাকে আমার বোনটি, ওই যে ও ব্লগ করছে, ঠিক আছে। তো বন্ধুরা আমরা এখন নাগের বাজারে চলে এসেছি, দমদম থেকে অটো ধরে নাগের বাজারে চলে এসেছি, ঠিক আছে। ভাড়া নিয়েছে 10 টাকা। তো আমরা এখন ওই ওভারব্রিজের নিচে দাঁড়িয়ে আছি, তোমাদের দেখাচ্ছি। एट लास्ट प्राय आधा घंटा वेट करार पर इया एसছে তাও নাগের বাজারে, ঠিক আছে। ও কিন্তু দমদম থেকে আসেনি, নাগের বাজারে এসছে। এই যে ঠিক বলছি তো, ওইভাবে হাসবি। ওয়ান্স মোর তো রিয়া একটা খুব বিচ্ছিরি হাসি আছে, দেখলে সবাই মানে চমকে যাবে। দেখো সেই হাসিটা। बस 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 भोसड़ी का भाई रुक जा भाई। ছয়মাত্র এয়ারপোর্ট 1 নম্বর গেটের সামনে নামলাম, তোমাদের দেখাচ্ছি ভিউটা। এবার যাবো আমরা ওপারে, মানে ইকো পার্কের রুটটাতে বিশ্ব বাংলা যাওয়ার জন্য বাস ধরবো। তো আমাদের রিয়ার গায়ে এখন প্রসাদ পড়েছে, ঠিক আছে। এই যে ইস, ঠিক আছে ঠিক আছে, অসুবিধা নেই। এই যে ভগবান ওপর থেকে প্রসাদ দিয়েছে। ঠিক আছে, কোনো বক্তব্য আজকে প্রসাদ পেয়ে? আরে বলে দে বলে দে। লাস্ট বাস থেকে নামলাম, ভীষণ খারাপ ওয়েদার, ঠিক আছে। লোকেদের কাছে খারাপ ওয়েদার, আমার কাছে খুব ভালো ওয়েদার, কারণ চারপাশে খুব মানে একটা পরিবেশটা খুব সুন্দর, বৃষ্টি পড়েছে তো। কেমন লাগছে বল? একদম ভালো লাগছে না, বাড়ি যাবো। তাহলে কোন বাস বাড়ি যায়, আমরা বাড়ি দিয়ে আসবো। কোনটা? লাইট পোস্ট ওটা। এটা কি কলকাতা লার্জেস্ট ভ্যাকসিনেশন ড্রাইভ? তো গাইস একটা পোস্টার দেখলাম যেখানে আমরা যাচ্ছি এয়ারক্রাফট মিউজিয়াম অ্যাট ডিজে ব্লক নিউ টাউন AA1। এন্ট্রি ফি হচ্ছে 30 টাকা। স্কুল স্টুডেন্টস আর অ্যালাউড, ফ্রি এন্ট্রি বাই শোয়িং আইডি কার্ড। অর্থাৎ স্কুল স্টুডেন্টদের আইডি কার্ড দেখালে তাদের ফ্রিতে এন্ট্রি হয়ে যাবে। আর উইকেন্ডে টাইম হচ্ছে 2:30 থেকে 8:30, আর উইকডেসে টাইম হচ্ছে 2:30 থেকে 8:30, আর উইকেন্ডে আর হলিডেতে হচ্ছে 12টা থেকে 8:30, আর সোমবার বন্ধ থাকে, ঠিক আছে। একবার বল তোর বিখ্যাত ডায়লগ, নাইস গাইস। আচ্ছা ঠিক আছে, এইটাই আমি বাদ দিয়ে 5 লাইন পারবো। নাইস গাইস, হ্যালো এভরিওয়ান, নাইস গাইস। এই পাগলের মতো বকেই যাচ্ছে, ঠিক আছে। একটু পাগল ছিল জানতাম, ডাউট ছিল, কিন্তু আজকে আমি শিওর হয়ে গেলাম যে পুরোপুরি পাগল। এর তো যাওয়ার নামই নেই, সারাক্ষণ দেখেই যাচ্ছে নিজের ভিডিও। কি রে, কতবার দেখবি? আমাদের এখানে চওড়া থাকে, এমনি সব পিস পিস করে, 4 টুকরো করে করে।
এটাই ভালো গো। রিয়া ধর। ফুড রিভিউ গিয়ে বলবি কেমন, পোজ দিচ্ছে আমার। আমার পথে একটু আইসক্রিম খেয়ে নিচ্ছি, ঠিক আছে, গলা ঠান্ডা করে নিচ্ছি। অনেকক্ষণ ধরে মানে বাসে জার্নি করে এসছি, গলা শুকিয়ে গেছে পুরো। জল তো পেলাম না, যে আইসক্রিমই খেয়ে নিচ্ছি। আর এই যে গেটটা আছে, গেটটা দিয়ে ঢুকতে হবে এখানে, শর্টকাট। কি লাগছে। তো দিনটা যতটা খারাপ লাগছিল শুরুর দিকে, এখন দিনটা অনেক ভালো লাগছে, কারণ ওয়েদার এখন দারুণ হয়ে গেছে। বৃষ্টি পড়েছে, চারপাশটা ঠান্ডা ঠান্ডা, তার সাথে আইসক্রিম খাচ্ছি, তো দারুণ লাগছে। তো এই মেয়েটি এই নিয়ে 1000বার রিটেক নিল, তবুও কমপ্লিট হচ্ছে না এর ভিডিও, ঠিক আছে। তো 1001 নে। বিশ্ব বাংলা থেকে জাস্ট 3 থেকে 5 মিনিট হাঁটার মধ্যে, মানে হাঁটলেই পেয়ে যাবে তোমরা এয়ারক্রাফট মিউজিয়ামের গেট। অলরেডি আমাদের সামনে চলে এসছে, তোমাদেরকে রিভিউ করছি। ফ্রি পার্কিং 4 হুইলার্স অনলি ফর এয়ারক্রাফট মিউজিয়াম। কি বলতো? আরে বাবা রে। তো সবেমাত্র ইন্ডিয়ান মিউজিয়াম থেকে আমাদের ঘুরে আসা হয়েছে, এর জন্য ইন্ডিয়ান মিউজিয়ামকে এত ভালোবেসেছে, সব জায়গাতে ইন্ডিয়ান মিউজিয়াম। ও আচ্ছা আচ্ছা, মানে চেঞ্জও করেনি ড্রেস, সেইভাবেই রয়ে গেছে। এয়ারক্রাফট মিউজিয়ামে আসতে গেলে এখানে পার্কিং পুরোপুরি ফ্রি, ঠিক আছে। সামনে পেয়ে যাবে 4 চাকার মানে 4 হুইলার্স পার্কিং, আর গেটের সামনে পাবে 2 হুইলার্সের পার্কিং। আর পার্কিংয়ের জন্য কোনো চার্জেস নেওয়া হয় না যারা এখানে এন্ট্রি করবে, ঠিক আছে। তো গাড়ি নিয়ে তোমরা একদম নিশ্চিন্তে আসতে পারো, প্রচুর স্পেস আছে। ওই যে দূরে হচ্ছে এয়ারক্রাফটটা রাখা আছে। টাকা করে এন্ট্রি ফি পার হেড। তো এট লাস্ট আমরা পৌঁছে গেছি এয়ারক্রাফট মিউজিয়ামের ভেতর। অনেক বাধা বিপত্তি কাটিয়ে, কারণ আমরা এখানে আসার জন্য না হলেও 1 মাস ধরে ভাবছি যে আসবো আসবো, কিন্তু প্রত্যেকবারই কিছু না কিছু একটা প্রবলেম হয়ে যাচ্ছে, ওই জন্য আসা হচ্ছে না। ফাইনালি এসেছি আজকে অনেক বাধা বেরিয়ে এসেছি, বৃষ্টি সব হচ্ছিল। চলো যাও চলো সামনে। তো এক মুহূর্তেতে বলছিল যাবে না, ঠিক আছে, এত বৃষ্টি হচ্ছে, আসবে না, তাও জোর করে আনা হয়েছে, আর এখন বলছে যাবে না, ঠিক আছে। অবস্থা দেখো। তো অ্যাট লাস্ট ফাইনালি চলে এসেছি যুদ্ধ বিমানের কাছে। স্বপ্ন পূরণ আরেকটা হলো, যে চোখের সামনে যে বিমানটা নিয়ে আমরা এতদিন কল্পনা করেছি, টিভিতে দেখেছি, আজকে চোখের সামনে দেখছি।
তো দর্শক বন্ধুরা, এবার জেনে নিই প্লেনটার বিষয়ে কিছু ডিটেলসে। তো এই প্লেনটিতে মোট 8খানা প্রপেলার আছে এবং 4খানা ইঞ্জিন আছে। প্লেনটির সামনে যে নজেল দেখতে পাচ্ছি, সেই নজেল দিয়ে এটি আকাশে ভাসমান অবস্থায় রিফুয়েল করে নিতে পারে। '88 থেকে 2017 এই দীর্ঘ 29 বছর, প্রায় 30,000 ঘন্টা আকাশে উড়িয়ে এই বিমানটি ভারতীয় নৌবাহিনীকে সেবা প্রদান করেছে। এই হচ্ছে যুদ্ধ বিমানের টায়ার, ভাবা যায়? কিন্তু হ্যাঁ, যাই হোক, চাকা পুরো মেটালের, পিওর লোহার। এই প্লেনটি 1 সেকেন্ডে 20 রাউন্ড গুলি চালাতে পারে। এই যুদ্ধ বিমানটি পৃথিবীর সবথেকে লার্জেস্ট, ফাস্টেস্ট এবং হেভিয়েস্ট একটি যুদ্ধ বিমান। এখানে ছোট বাচ্চাদের জন্য একটা অ্যামিউজমেন্ট পার্কও তৈরি করা হয়েছে। এখানে বিভিন্ন প্রকার অ্যাক্টিভিটি তারা করতে পারবে।
আমরা এয়ারক্রাফটের ভেতরে ঢুকবো, ঠিক আছে? কি কি আছে তোমাদেরকে দেখাবো, যদি ভেতরে শ্যুট করা বারণ তবু রিকোয়েস্ট করবো যে শ্যুট করতে দেয় কিনা, দেখা যাক। বোমা তো গাইস, যাই হোক আমরা ভেতরটা ঘুরে আসলাম, ভেতরটা অসাম লাগলো। রিয়াকে জিজ্ঞেস করবো ওর কেমন লাগলো, আবার সেই বেশি আছে। ভেতরটা খুবই সুন্দর লেগেছে। এবার আমরা যেমন সব জায়গায় এসে মানে অসভ্যতামি করে থাকি সেটাই করেছি, আমরা লুকিয়ে লুকিয়ে ভিডিও করে নিয়েছি, সেটা ওনারা দেখেনি। কথা বলছিল তখন জয়দেবদা ওনার সঙ্গে, আমি তখন সব করে ভিডিওটা অন করে দিয়েছি। বলো বলো। ঠিক আছে, তো তোমরা জানতে পারলে তো এই সব কাজ করতে হয়, আসলে অনেকেই করেছে, সবাই করছে, আমরা কেন করবো না? এরকম করা উচিত না, যদিও তাও একটু ক্লিপ তো নেওয়া যেতেই পারে, ঠিক আছে? আমাদের কোনো খারাপ মোটিভ নেই যে এগুলো ভিডিও করার, জাস্ট দর্শক বন্ধুদের দেখানোর জন্য আমরা ভিডিওটা করছি, ঠিক আছে? আর ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তোমরা লাইক কমেন্ট শেয়ার করবে, আর যারা নতুন দেখছো তো অবশ্যই সাবস্ক্রাইব করে উপরে বেল আইকনটা প্রেস করবে। এখন আমরা ঘুরছি, পুরো চারপাশটা দারুণ লাগছে সত্যি কথা বলতে, আর প্রচণ্ড ভিড়, ঠিক আছে? প্রচণ্ড ভিড়, সব লোক, সব না প্রচুর লোক এসছে দেখতে, আর ম্যাক্সিমাম লোক কিন্তু ব্লগ করছে আমাদের মতন। এটা দেখেও ভালো লাগলো, আমাদের ভাইরা ভাই তারা। তো গাইস, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ হলো। ঘুরলাম, প্রচণ্ড ভালো লাগলো, সবাই বলছিল এখানে ঘুরে আসতে, তো আজকে ঘুরেই আসলাম। এক কথায় বলবো, তোমাদের মাস্ট রেকমেন্ডেড জায়গা, তোমরা অবশ্যই আসবে। এখানে মানে ভারতের একটা হিস্ট্রি জড়িয়ে আছে, তো অবশ্যই তোমাদের দেখা উচিত। আর ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তোমরা লাইক কমেন্ট শেয়ার করবে, আর যারা প্রথম দেখছো অবশ্যই সাবস্ক্রাইব করে উপরে বেল আইকনটা প্রেস করে দেবে। চলো টাটা।